हेलो व्यूअर्स अस्सलाम वालेकुम वेलकम टू माय अनदर वीडियो आज के वीडियो ते देखो कोनो प्रकार एप छाड़ा কিভাবে ক্যানভা দিয়ে সুন্দর একটি প্রফেশনাল খুব সহজ ভাবে এরকম একটি থাম্বনেল তৈরি করবেন সো লেটস গেট ইট স্টার্ট ওকে চলে আসলাম স্ক্রিনে প্রথমে আমরা গুগলে যাব गूगल ओपन कर लम ओपन करारे सार्च अपशने लिखब कैनवा CANVA कैनवा लिखे सार्च करब कैनवा लिखे सार्च करार देखो ए रकम एक इंटरफेस ओपन हो प्रथम जो वेबसाइट आई वेबसाइटे क्लिक करब क्लिक करार एक अपेक्षा कर बाफारिंग हो देखो अपन सामने ए रकम एक इंटरफेस ओपन होने सार्च अपशन आखने लिखब थामनेल तो थामनेल लिखे सार्च कर दिल सार्च करार देख ए रकम एक इंटरफेस ओपन एखे अनेकगुल्लो टेम्पलेट देव आज है डिफल्ट हिसाब से टेम्पलेट नहीं क्या करबी टेम्पलेट नहीं क्लिक करब क्लिक करार टेम्पलेटाते आर एक क्लिक करब क्लिक करार एक अपेक्षा करबें हाँ अपन सामने ए रकम एक इंटरफेस ओपन है ठीक है एखे नीचे और अनेकगुल्लो टेम्पलेट आई चाहले अन्य टेम्पलेट नहीं क्या करते देखिए भलो एक टेम्पलेट पाव जाए कि ना तो एक पे टेम्पलेट नहीं ओके ये नहीं आसलम तपर देखो एखे जे इमेज पिक्चर से इच्छा कर लेनी छोटो बड़ो करते पर कस्टमाइज कर ताड़ा अपनी इच्छा कर लेना निजे एक फोटो एखे यूज करते ठीक है अपनी अपन मन मत कस्टमाइज कर छोटो बड़ो कर मत कस्टमाइज कर अपने मत कस्टमाइज कर टेक्सटगुल्क के डिलीट कर देव ठीक है हमें को टेक्सट रखो ना एखे सबगल डिलीट कर देव এটাও ডিলিট করে দিব এখানে যত যা কিছু আছে সব সবকিছু আমি এখান থেকে ডিলিট করে দেব ডিলিট করে দেওয়ার পরে এরকম খালি রাখবো রাখার পর আমি এলিমেন্টে যাব এলিমেন্টে যাওয়ার পরে আমি এখান থেকে একটা ফ্রেম নিব ঠিক আছে এখান থেকে একটা ফ্রেম নিব ফ্রেমটা থেকে জাস্ট ক্লিক করে দিলাম তো এখানে চলে আসলো আমি এখানে সেন্টার মতো বসিয়ে দেব এটা একটু ছোট করে নিব হ্যাঁ ক্রপ করে নিলাম আমি আমার পছন্দ মতো सो एखान आपलोडे जाब आपलोडे जा कैनवार जो आईकन आखने बस दे कैनवा क्लिक करब सिंगल क्लिक करार देखो चले आसमें दौड़े नहीं फ्रेमटार ऊपर छेड़े दीब ठीक है ठीक एभवे बसा जाए तो फ्रेम निब और क्लिक कर दिल क्लिक कर साथ देखो चले आस फ्रेम फ्रेम के एक पजिशन मत बस नहींब ठीक है आईकनगुल्लो क्यों आपलोड करबें और कोथा थेके डाउनलोड करबें आमार प्रिभियास भिडियो देखले अपनारा सब बुझे जाबें सहजे ठीक है आमी आमार आईकन यूट्यूब आईकन निये आसलाम एटार उपर छेड़े दिलाम सर एटाके एकटु कास्टमाइज करे निब पजिशन एकटु छोटो बड़ो करे निब आपनारा आपनादेर पछन्द मते कास्टमाइज करे निते पारबें ठीक आछे तो आमी आमार सुविधा मतो आमी कास्टमाइज करे निच्छि एटाके एकटु छोटो करे दिच्छि एटा एकटु काछे निये आसि ठीक है एभवे क्या अपन मन मत कस्टमाइज कर तो एखान एक शेप नेब एखान शेपटा नहीं शेपटा एखे एक कर्नर नहीं जाब ये ना ये डिलीट कर दी अन्य शेप नेब ये डिलीट कर दी ये शेपटा नेब अच्छा ठीक है ये शेपटा नवारे एक कर्नर नहींब ये टान दिए कर्नर नारे हमें ये बड़ो करब एक टान दिए हमार सुविधा मत बड़ो कर আপনাদের পছন্দ মতো পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নেবেন আমি এটা এখানে রেখে দিচ্ছি আমি এটার উপরে একটা টেক্সট অ্যাড করব ঠিক আছে তো এই যে আপলোডে চলে যাচ্ছে আপলোডে যাওয়ার পরে যে দেখুন ক্যানভার যে টেক্সট আছে ওইটা আমি এখানে উপরে বসাবো তো এটাকে আমি ক্রপ করে একটু ছোট করে নিব একটু ক্রপ করে নিলাম একটু ছোট করে এখানে বসিয়ে দেব ঠিক আছে আমি এখানে ক্রপ করে বসিয়ে দিলাম তো এখানে আমি আরেকটা টেক্সট নিব टेक्सट नवर पर एखे बांगला फ्रंट लिखब दिए कैनवा दिए तो फ्रंट कपि कर रेखे ठीक है जस्ट एखे पेस्ट कर देव पेस्ट कर साथ साथ देखो चले आस तो ये एक क्रोप कर छोटो करब छोटो ये एक सरि टेक्सटर पर टेक्सटा क्लिक करब टेक्सटा क्लिक कर निल ये एक আর একটু ক্রপ করে ছোট করে দেব ছোট করে দেওয়ার পর আমি এখানে যে কালারটা সেটা চেঞ্জ করে দেব তো ওই কালারটা চেঞ্জ করে আমি এখানে
ব্লু কালারটা দিয়ে দিব, দেখি কালারটা কেমন হয়। এটা একটু কড়া হয়ে গেছে, আমি একটু লাইট কালার নেব। তো কালার এটা ফ্রন্টটাকে সিলেক্ট করে আমি এই কালারটাকে সিলেক্ট করে দিই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি এই কালারটা নিলাম। এখন আমি ফ্রন্টের যে স্টাইলটা আছে ওইটা চেঞ্জ করে নিব। তো ফ্রন্টের স্টাইলটা দেখি চেঞ্জ করে অন্য একটা ফ্রন্ট স্টাইল দেব, ঠিক আছে। এই যে এটা দিয়ে দিলাম, এটা কেমন দেখাচ্ছে দেখি আর কিছু। এই যে এই স্টাইলটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এখন দেখতে মোটামুটি ভালো দেখা যায় ছবিটা। আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ছোট বড় করতে পারবেন, এটা চাইলে ডিলেটও করে দিতে পারবেন, চাইলে আপনার ছবি ইউজ করতে পারবেন এখানে, ঠিক আছে। আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি এটা বড় করে। তো এখানে আমি করব কি, আরেকটা শেপ নেব, ঠিক আছে। শেপ নেওয়ার জন্য আমি এলিমেন্টে ক্লিক করব। এলিমেন্টে ক্লিক করার পর আরেকটা শেপ নিয়ে নিলাম। শেপটা নেওয়ার পরে ঠিক ওই রকম আগেরটার মতো আমি একটু বড় করে নিব, আগেরটার সমান সাইজ, আগেরটার সাইজে আমি সব কিছু করে নিব, ঠিক আছে। ওইটা আমি একটু উপরে তুলে দিব, একটু উপরে তুলে দিব, একটু লম্বা করব, সেম যাতে আগেরটার মতো হয়, ঠিক আছে। আমারটা হয়ে গেছে। এখন এখানে আমি একটা টেক্সট অ্যাড করব। তো টেক্সট অ্যাড করার জন্য আমি টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পরে দেখি কোন টেক্সটটা নেওয়া যায়, ঠিক আছে। আমি এনজয় এই টেক্সটটা নিব, ঠিক আছে। এটা ডিফল্ট হিসেবে দেওয়া আছে, আমি এই টেক্সটটাকে ক্লিক করে ইউটিউব লিখে দিব এখানে, ঠিক আছে। ইউটিউব লিখে এটাকে ক্রপ করে একটু ছোট করে নিব, ছোট করে একটু লম্বা করে নিব, তাহলে এটা এক লাইনে হয়ে যাবে। তো আমি এটা ছোট করে, ওকে, এটাকে আমি আর একটু ছোট করে নিই। ছোট করে টেক্সটটাকে সিলেক্ট করে আমি ঠিক উপরে নিয়ে বসিয়ে দেব এখানে, ঠিক আছে। তো এটাকে আপনি ছোট বড় করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো আমি আর একটু বড় করে ছোট করে নিই, ঠিক আছে। আমি ইমেজটা ডিলিট করে দিব। ইমেজটা ডিলিট করে ক্যানভার যে লোগোটা আছে, আইকনটা আছে, এটা আমি উপরে নিয়ে বসিয়ে দেব একটু বড় করে। ঠিক ক্যানভার নিচে আমি আবার ইউটিউবের যে আইকনটা আছে ওইটা নিয়ে আসব, নিয়ে এসে এখানে বসিয়ে দেব, ক্রপ করে ওইটা সমান করে দেব যাতে দেখতে একটু সুন্দর দেখায়, ঠিক আছে। ওকে, তারপর আমি এখানে আরেকটা টেক্সট স্টাইল নেব, সেম এই স্টাইলটাই নেব। এই স্টাইলটা নেওয়ার পরে আমি এখানে বাংলা ফ্রন্ট অ্যাড করব, এখানে এর লিখব শুধু বাস। তো এখানে আমি কপি করে রেখেছি, তো এটা পেস্ট করে দিব। পেস্ট করে লোগো ডিজাইনটা কেটে দিব, শুধু এর রাখবো এখানে। তো এটাকে কেটে দেওয়ার পর টেক্সটের উপরে ক্লিক করবো, ক্লিক করে ইউটিউবের পাশে নিয়ে বসিয়ে দেবো এবার, ঠিক আছে। তো ইউটিউবের পাশে আমি বসিয়ে দিলাম। তো ইউটিউব লেখাটা একটু ছোটো হয়ে গেছে, আমি একটু বড় করে নিই। আপনার আপনাদের পছন্দ মতো করে নেবেন। এই কালারগুলো কিন্তু চেঞ্জ করে আপনি অন্য কালারও ইউজ করতে পারবেন আপনারা। তো আমি এখানে কালারটা ইউজ করি, ঠিক আছে। ঠিক আছে, আমি এখন আরেকটা টেক্সটটা নিব, অ্যাপ্লাইটা নিলাম। তো এখানে ডাবল ক্লিক করে এটা পেস্ট করে দিব, বাংলা ফন্ট পেস্ট করে দিব। শুধু এখানে লিখব লোগো ডিজাইন, অ্যাডটা কেটে দিব, আমি রাখবো শুধু লোগো ডিজাইন, ঠিক আছে। তো আমি অ্যাডটা কেটে দিলাম, এটা দুই লাইনে চলে আসলো। আমি এটাকে ক্রপ করে ছোট বড় করে নিব, আমি আমার পছন্দ মতো, আপনার আপনাদের পছন্দ মতো করে নেবেন। আমি একটু ছোট করে নিচ্ছি, তো ছোট করে এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি আর একটা শেপ দেব, ব্যাকগ্রাউন্ড শেপ দেব। ব্যাকগ্রাউন্ড শেপটা দিলে মনে হয় ভালো দেখাবে। তো এলিমেন্টে চলে গেলাম, এলিমেন্টে যাওয়ার পরে এখানে আমি একটা শেপ নিয়ে নিব, ঠিক আছে। আমি শেপটা আগে নিতাম কিন্তু আমি পরে নিচ্ছি, তো এটাও একটা জিনিস শিখতে পারবেন আপনারা। পরে যদি শেপ নেন কীভাবে এটার পিছনে বসাবেন, তো এটা সহজে বুঝে যাবেন। তো এই জন্য আমি একটা শেপ পরে নিলাম। তো আমি এই শেপটা বড় করে নিচ্ছি, শেপটা আমি আগেরগুলোর মতো করে দিই। এটাকে বড় করে আমি ফ্রন্টের সাথে বসে দেব, একটু বড় করে নেই, নিচে দেখ, নিচে দিয়ে একটু বাড়িয়ে দিই, ঠিক আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতে
যে শেভের যে কালারগুলো আছে এটা ইচ্ছা করলে আপনি কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। আমি দেখেন আমি শেভের যে ব্যাকগ্রাউন্ড কালারটা এটা চেঞ্জ করে দিচ্ছি, এটা দেখি কোন কালারটা ভালো লাগে, ইউ ডার্কটা ভালো লাগে না, এটা অনা ইউলো কালারটা দিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, ইউলো কালারটা আমার কাছে মনে হচ্ছে ভালো দেখাচ্ছে। সো আপনারা আপনাদের পছন্দ মতে আপনারা ব্যাকগ্রাউন্ড শেপের ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, ফ্রন্টের কালার চেঞ্জ করতে পারবেন, স্টাইল চেঞ্জ করতে পারবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন কাস্টমাইজ। তো আমি আমারটা আমি এরকমভাবে করে দিয়েছি, ঠিক আছে। তো আমার কাজ মোটামুটি শেষ, তো এখান থেকে আমি আরেকটা শেপ নেব, ঠিক আছে। এখান থেকে আমি আরেকটা এলিমেন্টে যাব, এলিমেন্টে যাওয়ার পর আমি একটা শেপ নেব, অন্য অন্য একটা শেপ নেব। দেখি এখানে সি অলে ক্লিক করলে কিন্তু আপনারা আরো অনেক এলিমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আমি সি অলে ক্লিক করে এখান থেকে এই শেপটা নেব। ওকে, এই শেপটাকে আমি একটু করে ছোট করে নেব, একদম একদম আরো ছোট করব, ঠিক আছে, আরো ছোট করব, ছোট করে একদম নিচে বসিয়ে দেব, ঠিক আছে। এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা বসাবো, তাই আমি ছোট করে নিচ্ছি, ছোট করে এখানে একটা টেক্সট এড করব। সো টেক্সটে চলে যাচ্ছি, টেক্সট এড করে দিলাম, টেক্সট এড করে দেওয়ার পর দেখুন নিচে একদম ছোট করে লেখা আছে টেক্সট, ঠিক আছে। এটাকে আপনি বড় ছোট ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি টেক্সটটাকে ধরে শেপটার উপরে নিয়ে আসলাম, তো এখানে আমি টেক্সটটাকে চেঞ্জ করে আমি আমার ইউটিউবের নামটা লিখে দিচ্ছি, @ জনিস টেক ট্রাভেল, ঠিক আছে। আপনারা আপনাদের ইউটিউবের নাম দিতে পারেন নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফন্টটাকে আমি একটু বড় করে নিব, বোল্ড করে নিচ্ছি, তো এটা আমি আমার সুবিধা মতো বড় করে নিব। ফন্টের স্টাইলটা আমি চেঞ্জ করে দিই, আপনারা আপনাদের পছন্দ মতো স্টাইল দিতে পারবেন, আমি এই স্টাইলটা দিয়ে দিই। দেখুন এই স্টাইলটা দেওয়ার পরে কিন্তু আমার মোটামুটি একটা থাম্বনেল হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজেই আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য থাম্বনেল তৈরি করতে পারবেন, লোগো তৈরি করতে পারবেন। আমার প্রিভিয়াস ভিডিওটা দেখলে আপনি আপনার ইউটিউবের জন্য কীভাবে প্রফেশনাল একটা লোগো বানাবেন সেটা শিখে যাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো এটা সেভ করার জন্য আমি কর্নারে শেয়ারে চলে যাব, উপরে কর্নারে শেয়ারে ক্লিক করব এই থাম্বনেলটা ডাউনলোড করার জন্য। তো আমি শেয়ারে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন নিচে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে আপনি কোন ফাইলে এটা ডাউনলোড করবেন ওটা লেখা আছে, পিএনজি ফাইলে করতে পারেন, জিপিজি ফাইলে করতে পারেন। আমি পিএনজি ফাইলে করে ডাউনলোডে ক্লিক করে দিলাম, ঠিক আছে। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমার থাম্বনেলটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, এই যে দেখুন আমার থাম্বনেলটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। দেখুন আমি ওপেন করে দিলাম, ঠিক আছে, আমি আমার ফাইলে চলে যাচ্ছি। ফাইলে যাওয়ার পরে ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোড, তারপরে এখানে থাম্বনেলটা কোথায় আছে, এই যে এটা থাম্বনেল, এটা আমি ডাবল ক্লিক করে দিলাম। দেখুন ফাইনালি আমি কিন্তু একটা সহজে থাম্বনেল তৈরি করে ফেলেছি। তো এরকমভাবে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারাও একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে পারবেন, এবং আমার প্রিভিয়াস ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি ইউটিউবের জন্য একটা প্রফেশনাল লোগো তৈরি করতে পারবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা বাজিয়ে দিন। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংকস ফর ওয়াচিং।